মাইকটা কিছুদিন আগে অনলাইন থেকে কিনেছিলাম, তো এই মাইকের রিভিউটা আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটা একবার গিয়ে দেখে নেবে। এই মাইকের সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো আর ওয়্যারলেসলি কাজ করে। এই মাইক দিয়ে শুধুমাত্র ভয়েসই ওয়্যারলেসলি কাজ করানো যায়, কিন্তু এমনি আদার্স কোনো ডিভাইস যেমন মোবাইল ফোনের মাধ্যমে যে অডিও বেরোয় সেটাকে ওয়্যারলেস ট্রান্সফার করা যায় না। তো সেটা এর মধ্যে দিয়ে করে দেখবো যে কাজ করে কিনা। তো ভিডিওটি শুরু করার আগে বলছি, যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এই যে রয়েছে আমার কাছে রিসিভার, মাইকের রিসিভার। এটাকে আমি এখন এমপ্লিফায়ারের সাথে কানেক্ট করব। তো এই যে এমপ্লিফায়ার রয়েছে, এমপ্লিফায়ারের সাথে এখন আমি রিসিভারটা কানেক্ট করে দিচ্ছি, অন করে দিচ্ছি। এবার সাউন্ডটা অনেকটা বাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমি সেট আপ করে রেখেছি। আর এই মাইক্রোফোনের যে মাইকটা সেটার সাথে আমি তার ঝালাই করে দিয়েছি, মাইকের ইনপুট যেখানে যাবে। আর এই যে অক্স রয়েছে, অক্সটাকে কানেক্ট করে দিয়েছি সেই তারের সাথে। আর সেই অক্সটা আমি মোবাইল ফোনের অক্স ইনপুটে কানেক্ট করে দিয়েছি। এখন আমি এখান থেকে গান চালাবো আর স্পিকারের সাউন্ড আসবে, কীরকম সাউন্ড তোমরা কমেন্ট করে নিশ্চয়ই বলবা। তখন আমি গান চালাচ্ছি। তো দেখতে পাচ্ছ গান কিন্তু চালিয়ে দিয়েছি আমি। এখন এই যে মাইক রয়েছে, মাইকে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, তার মানে অন রয়েছে। এখন আমি এই পুরো সেটআপটাকে আমি হাতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ব্লুটুথ কিন্তু চলছে না। তো দেখতে পাচ্ছ অন্য কোনো তারের সংযোগ নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।